দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে rsbd হিরো চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে অন্যতম একটি প্রতিষ্ঠান ফিঙ্গার বাংলাদেশ তার একটি পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই পণ্যটি বিষয়ে আলোচনা করবেন ব্রাঞ্চ ম্যানেজার রাসেল ভাই। তা চলুন দর্শক দেখে নিই সেই পণ্যটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সিঙ্গার বাংলাদেশ লিমিটেড মগবাজার ঢাকা থেকে বলছিলাম। আজকে আপনাদের সামনে কিছু ভিডিও নিয়ে আসছি। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের নতুন মডেলের কিছু রেফ্রিজারেটর, নতুন কালার, নতুন ফিচার নিয়ে আসছি। আমাদের বেশ কিছু মডেল আছে যেগুলো 2022-এ লঞ্চ হচ্ছে বাংলাদেশে। বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, বিভিন্ন কালারের ফ্রিজ আছে, ডিজাইন আছে, আপনি ডিপ ড্রয়ার সিস্টেম আছে, ডিপ ড্রয়ার ছাড়া আছে। আমরা এখন আপনাদের দেখাবো একটা 178 লিটার ফ্রিজ, যেটা ব্ল্যাক কালার। এটা দুইটা কালার হয়, একটা রেড কালার হয়, একটা ব্ল্যাক কালার হয়। টপ মাউন্টেড ফ্রিজ, মানে উপরে ডিপ নিচে নরমাল। রাসেল ভাই, আপনাদের ফ্রিজগুলো তো অনেক চকচকা সুন্দর গ্লাসিং কালার। এই কালার সম্পর্কে যদি আপনি আমার দর্শকদেরকে একটু ধারণা দেন। হ্যাঁ, আমাদের কালারগুলো চকচকেই হবে, যেহেতু আমাদের গ্লাসের মানটা অত্যন্ত ভালো। গ্লাস ডোর ফ্রিজ, মরিচা বা রাস্ট পড়ার কোনো ভয় নাই। আমাদের ফ্রিজে 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, আদার্স 2 বছর হোম সার্ভিস। বাংলাদেশের যে প্রান্তে থাকেন আপনি হোম সার্ভিস পাবেন। মানে ডেলিভারি সিস্টেমটা আপনারা তাদেরকে? হ্যাঁ, ডেলিভারি সিস্টেমটা আমরা ডেলিভারি কাস্টমার পৌঁছেই দিব। অনলাইনে অর্ডার করলে সে বা ক্যাশ অন ডেলিভারি করতে পারবে, বাসায় পণ্য বুঝে নিয়ে পেমেন্ট করতে পারবে। হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্তে লাগে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এখান থেকে মাল পাঠাইতে পারবেন। আমাদের ফ্রিজগুলো 50% থেকে 65% পর্যন্ত এনার্জি সেভিং আছে। বিদ্যুৎ সাশ্রয়, মানে 50%, 50% থেকে 65%। হ্যাঁ, আমাদের R600 গ্যাস বিদ্যুৎ সাশ্রয় আপ টু 50% বিদ্যুৎ সাশ্রয়। 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এলইডি লাইট, 4 স্টার রেফ্রিজারেটর। এটা হচ্ছে আমাদের পোস্ট এবং নন পোস্ট দুই ধরনের ফ্রিজই আছে। কিছুতে আইস হবে, এখন সেমি পোস্ট হয়, হালকা আইস হবে। আর কিছু আছে একেবারে নন পোস্ট, কোনো আইস হবে না, শুধু মাছ মাংসটা শক্ত হয়ে থাকে, আইস ধরবে। এটা ভিতরটা দেখেন, প্লাস্টিকের কোয়ালিটি, বডি কোয়ালিটি। হ্যাঁ, আপনি 50-50 ডিপ নরমাল। মাছ মাংস কতদিন পর্যন্ত ভালো রাখা সম্ভব? আপনি মাছ মাংস তো আপনার 6 থেকে 8 মাস পর্যন্ত ফ্রেশ থাকবে। 6 থেকে 8 মাস। আর নরমালের খাবারগুলো 20 দিন ফ্রেশ থাকবে। 20 দিন? হ্যাঁ, সবজি ফল 20 দিন ফ্রেশ থাকবে। আচ্ছা, সাইডের কভারটা কি কোনো মরিচা পড়ার কোনো? না, বডি মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই। আমাদের বডিগুলো খুবই হেভি করছে। হ্যাঁ, বডিগুলো অত্যন্ত হেভি করছে। এটা নিউ সিরিজের নিউ প্রোডাক্ট, নিউ অ্যারাইভেল, এই বছরের নতুন। জি। অনেক সময় আমাদের ডিসকাউন্ট থাকে, ঈদ অফার থাকে, বিভিন্ন ফেস্টিভ্যাল অফারগুলো থাকে। বাংলাদেশের যে প্রান্ত থেকে নেন আপনি ওই অফার সহ পাবেন। এখন বর্তমান প্রাইসটা যদি আরেকবার একটু আমার দর্শক। আমাদের বর্তমান প্রাইস আছে 31,390 টাকা। এই জায়গা থেকে ডিসকাউন্ট আছে, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে। আচ্ছা, এটা সময় সাপেক্ষে কি দাম বাড়া বা কমা? হ্যাঁ, সময় সাপেক্ষে দাম বাড়তে পারে, আবার অনেক সময় কমতে পারে, ডিসকাউন্ট থাকে। এটা ফ্রিজটার মডেল কত বলছিলেন? এটা BCD 178 BG। এটার ভিতরে রেড কালার হয়, এটা দুইটা কালার, ব্ল্যাক কালার ও রেড কালার হয়। এরপর আমাদের অনেক আমাদের রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন, এসি, টিভি, ফ্রিজ, ব্লেন্ডার, সেলাই মেশিন, ভোল্টেজ স্টেবিলাইজার, আমরা আরো অনেক প্রোডাক্ট পাবেন। আর আমরা এখন বাংলাদেশে একটা ডেল কম্পিউটারে মার্কেটিং করে থাকি। ডেল ল্যাপটপ, ডেস্কটপ, আপনার কোরাই 3, কোরাই 5, কোরাই 7। আচ্ছা রাসেল ভাই, নিতে পারবেন। সেটা কি আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলোকে একটা করে আমার দর্শকদেরকে দেখাতে চাই। বেশি সময় নিলে দর্শকরা তো বিরক্ত বোধ করতে পারে, সেই ক্ষেত্রে আমরা। হ্যাঁ, আপনি পর্যায়ক্রমে সমস্ত ভিডিও একের পর এক পাবেন। দর্শক, আজকে এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি।
আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।